তো গুড মর্নিং ফ্রেন্ডস, আর এখন বাজে ঘড়িতে 7:30। আজকের ব্লগিংটা আমি শুরু করছি সকাল 7:30 থেকে। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, তো ঘন দুধের চা আর সঙ্গে মেরি বিস্কুট। তো এই চাটা আরও এত তাড়াতাড়ি বানানোর কারণটা বলছি, কারণ আমরা ফার্স্ট সকালবেলা চা খাই, তো এই চাটা দুধ চাটা বেলার দিকে খাই। তো এই চায়েরটা বানানোর একমাত্রই কারণ আজকে রিককে স্যার পড়াতে এসছে, আর স্যার যখনই সকালে পড়াতে আসে তো স্যারের জন্য আমরা দুধ চা করে দিই। তো এখন এই দুধ চাটা কাপে ঢেলে সোজা চলে যাব এখন স্যারকে দিতে। রিক, দরজাটা খোল বাবা। বাবু, তো একেবারে স্নান সেরে সোজা চলে আসলাম চা নিয়ে মান্তুর কাছে, আর মান্তুর সাথে এখন একটু খেলা হবে। বিস্কুট খাবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মান্তু তুমি গোটা বিস্কুট খাচ্ছ? আমাকে একটু দাও, একটু দাও, দাও একটু, একটু দাও। দেবে না? মান্তু বলছো আজকে? ওরে বাবা, বলো মান্তু, ডাকো মান্তু, বলো এখন বিস্কুট খাওয়ার সময়, বলো মান্তু দে, দাও, একটু দাও আমায়, একটু দাও, দাও। মান্তু, মান্তু বলো আগে। তো মান্তু চা দিয়ে বিস্কুট খেতে ভীষণ ভালোবাসে। ওই তখন আমার সামনে ও নিচে নেমে এসছে, ও চা দিয়ে বিস্কুট খাবে বলে। চা দেখেছে অমনি ও চা খাবে। দাঁড়া, খাঁচাটা তো খোল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর চা দিয়ে খায় না, আর খায় না, যাও আর খেতে হবে না। তো মান্তুর সাথে খেলা তো কমপ্লিট করা হয়ে গেল, আর এবারে চলে গেলাম নিজের সংসারের কাজ করতে। তো দুপুরের রান্নার সব আয়োজন করছিলাম। আর আজকে সবথেকে অবাক হলাম, মান্তু আফটার অল ক্যামেরার সামনে অ্যাটলিস্ট কথা বলল, যেটা ওকে বলে বলে বলাতে পারি না যে কথা বল কথা বল কথা বল, ও একদমই বলতে চায় না। আজকে কিন্তু নিজে থেকেই ওর নিজের নামটা বললো মান্তু বলে, তোমরা দেখতেই পেলে। তো এদিকে দেখো আনাজগুলো মোটামুটি তোমার লাউ শাকটা কাটা হয়ে এসছে, আর আনাজগুলো যেগুলো রয়েছে ওগুলোর মধ্যে যখন আলুটা কাটবো বিছিয়ে রাখবো। তোমাদের সবসময় যার কথা বলি আশাদি, তো আশাদির সাথেও তোমাদের আজকে আলাপ করে দিলাম। ও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, ওকে দেখেই বুঝতে পারছে ও কত লজ্জা পাচ্ছে। ও তখন বলে আমি পালাই, আমার বাবার সময় হয়ে যাচ্ছে, আমাকে অন্য জায়গায়ও কাজ করতে হবে। তো আশাদি চলে গেল। তো রান্না তো করব, কিন্তু আনাজ ফানাজ সব কেটে নিলাম। তো আনাজ কাটা যেকালে হয়ে গেছে। আর আজকে যেকালে স্যাটারডে, তো স্যাটারডেতে আমরা নিরামিষ খাই। তো নিরামিষই আমি করব আজকে লাউ শাকের মানে চচ্চড়ি, মানে তোমার বেগুন ফেগুন এই সমস্ত আলু ফালু দিয়ে করব। আর করব তিতর ডাল, মানে মুগ ডালটা উচ্ছে দিয়ে করব, তো ওটাকে আমরা তিতর ডাল বলি। আর আজকে শনিবার যেকালে এমনি কারোর প্রতি মানে শনিবার যেকালে এমনি নিরামিষ খাবার খুব একটা ওরা খেতে চায় না। তো আমি যত রকমেরই রান্না করি না কেন, তো ওদের সেটা মুখে রুজবে না। বিশেষ করে আমার ছোট ছেলে, ও একদমই নিরামিষ খাবার খেতে পারে না। কিন্তু আমাদের ঘরে বাদবাকি সবাই একটু কষ্ট করেও খেয়ে নেয়, বাট ওই দিনকে ও খুব বায়না করে, ও খেতে চায় না একদমই। তো এখন যাই গিয়ে রান্নাটা সেরে ফেলি। রান্না তো কড়াইতে তখন জিরে, তারপরে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর উচ্ছের ডাল মানে তেঁতুর ডাল যেটা করে রেখে মানে করা হয়ে গেছে, সেটা দেখো পাশেই রয়েছে। তো ওটা এখন ফোড়ন দিয়ে দেবো ডালে। তো ডালে ফোড়ন দিয়ে দিয়েছি,
আর তোমার পাশের গ্যাসেই আমি একেবারে ওটাকে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার যে লাউ শাকটা ওটা অন্য গ্যাসে আমি চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো এটা মজো এসছে। আর মোটামুটি এবার এটা নামানোর কিছুক্ষণ আগে এর মধ্যে আমি একটু জিরে আর আদা বাটা দিয়ে দেবো। আর চলো, তো এখনকার মতন এইটুকুনি এটা রইলো। এবার আমি একেবারে স্নান সেরে খাওয়ার সময় তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। তো খাওয়ারের সময় যে লাইটিংটা এত বাজে হয়েছে কি বলবো, মানে ক্যামেরাতে ভালোভাবে একদমই আসেনি বন্ধুরা। তো তোমরা প্লিজ এটা একটু অ্যাডজাস্ট করে নিও, কেন আমি অনেকটা চেষ্টা করছি ভালো করে করার, একদম নতুন নতুন তো তাই একটু অসুবিধা হচ্ছে। আশা করছি পরের ভিডিওগুলোতে এরকম হবে না। আমার নিজেরই দেখতে কেমন লাগছে, একটু ঝাপসা মতন আলোটা এসছে, তো বেটার হবে তোমার নেক্সট টাইম। ওকে, তখন বাজে তোমার বিকেল 5:45 আর তখন বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেখো আমার মানে দেওয়ালের কালারেও বোঝা যাচ্ছে। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, যেহেতু আমি জানলাটা বন্ধ করে রেখেছি, ভয়ে আমি খুলতে পারছি না, মানে জানলাটাও সেই সময় মানে কাঁপছে, আমি খুলবো কি খুলবো না ভাবছি সেই সময়। তো অ্যাটলিস্ট সাহস করে তোমাদেরকে দেখাবো বলে জানলাটা খুলেই দিলাম। তো দেখো, আমরা যেখানে ঘনবসতি এলাকায় থাকি বলে হাওয়াটা একদমই তোমরা বুঝতে পারছো না, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিয়েছে। আর আমার তো সিঁড়ির ঘরের সমস্ত কিছু উল্টো পাল্টে নিচে পড়ে আছে, এখন আমাকে সেগুলো সমস্ত গুছিয়ে পরিষ্কার করতে হবে। আবার আমাকে ঘরটা মনে হচ্ছে পুছতে হবে, কেন প্রচণ্ড বালি কিচকিচ হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে আবার তোমার মানে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তোমাদের সামনে আবার আসছি। তো হ্যালো এভরিওয়ান, আর এখন বাজে রাত্রির 11টা। আর আজকে ঝড় বৃষ্টির জন্য রান্না প্রচণ্ড লেট হয়ে গেছে, আর আমি এখন ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে রুটি, মিষ্টি, আর রয়েছে তোমার বরবটি আলু তরকারি। তো আজকের মতন এইটুকুনি, আবার তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের জন্য এইটুকুনি, টাটা।